সো রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। আর আই থিংক অডিও কোয়ালিটি যেটা আসছে সেটা সুন্দর হবে। আমি এখন Insta360 থেকে রেকর্ড করছি এই ভিডিওটা। আর অডিও যেটা আসছে সেটা হচ্ছে C5 নামে একটা ইন্টারকম আছে, ইন্টারকম না, ব্লুটুথ ডিভাইস আছে যেটা অ্যামাজনে পাওয়া যাবে। আহ, এটা হেলমেট ব্লুটুথ ডিভাইস, কিন্তু এইটা Insta360-তে আমার কাছে X3 মডেল আছে, তাতে কানেক্ট করা যাচ্ছে। আর উইথাউট এনি অ্যাডাপ্টার, উইথাউট এনি মাইক্রোফোন জ্যাক, আমরা মানে আমি এটাকে ইউজ করতে পারছি। বাইকে 80, 90, 100-তে বাইক ড্রাইভ করব, তখন অডিও কেমন হয় সেটা জন্য একটু ওয়েট করতে হবে।